গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো তোমরা দেখছো এসডি ব্লগস। আজ আমরা রওনা দিয়েছি প্রয়াগরাজ মহাকুম্ভের উদ্দেশ্যে। এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও আর মহাকুম্ভ যাত্রার ফার্স্ট পার্ট। আমরা বেরিয়েছি ভোর 5টায়, এখন বাজে 6:30। আমরা এখন বেরোচ্ছি দুর্গাপুর, দ্য স্টিল সিটি। অসাধারণ রাস্তা, রাস্তা দেখলে বুঝতে পারবে তোমরা, এবং দৃশ্যগুলো এত সুন্দর লাগছে বাইকের মধ্যে, জাস্ট অ্যামেজিং। আমরা পৌঁছে গেছি আসানসোল। মাত্র আর 33 কিলোমিটার আছে আসানসোল রানীগঞ্জ, তারপরে আমরা ঢুকে যাব ঝাড়খণ্ড বর্ডারে। এবং দেখা যাক কতটা কি জ্যাম পাই। সবাই তো বলছে প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়ে আছে রাস্তাতে। বাইক অসুবিধা নেই। আমাদের রাইডের প্রথম জ্যাম আমরা পেয়ে গেলাম জাস্ট রানীগঞ্জ পেরিয়েই ঝাড়খণ্ড বর্ডারের ওখানে। প্রচণ্ড জ্যাম রয়েছে। বাইক তাই সুবিধা, অনেকটা ফাঁকা হয়ে যেদিকে পাচ্ছি বাইক নিয়ে চলে যাচ্ছি। কোনো প্রবলেম খুব একটা হচ্ছে না বাইকে, যেহেতু সাইড দিকে ফাঁকা পাচ্ছি তো বাইক নিয়ে চলে যেতে পারছি আমরা। তোমরা ভিডিওটা দেখো, আবার তোমাদের সাথে আসছি একটু পরে গল্প করতে। জ্যাম প্রায় আমরা পার করে দিয়েছি। এরপর আমরা ঢুকে গেছি ঝাড়খণ্ড বর্ডারে। ঝাড়খণ্ড এন্ট্রি করেছি। ঝাড়খণ্ডে এখন গাড়ি চলছে এবং জাস্ট অসাধারণ লাগছে চারিদিকটা দেখতে। এবং এদিকে রাস্তাতে কিচ্ছু বলার মতো নেই, অসাধারণ রাস্তা। কোনো জার্কিং কিচ্ছু মনে হচ্ছে না যে আমরা বাইক চালাচ্ছি, এত দূর চালাচ্ছি। একটু মনে ভয় রয়েছে, কারণ ফার্স্ট টাইম এত বড় একটা রাইড। আগে তো এত বড় রাইড কোনো দিনই যাওয়া হয়নি। আপ ডাউন প্রায় 700-1400 কিলোমিটার। দেখা যাক কী হয়। সবই মহাদেবের ওপর ছেড়ে দিয়েছি আমরা। মহাদেব যত দূর টানাবে আমরা যাব। চারিদিকে দৃশ্যগুলো এত সুন্দর লাগছে। যখনই ঝাড়খণ্ড এন্ট্রি করার পর থেকে চারিদিকে যে দৃশ্য, জাস্ট মনোমুগ্ধ করে যাচ্ছে দৃশ্যগুলো আমাদেরকে। আমাদের মনেই হচ্ছে না যে বাইক চালাই, আমাদের মনে হচ্ছে জাস্ট একটা জায়গায় দাঁড়িয়ে চুপচাপ সেখানে বসে থাকি। তাও কী করবো, যেতে হবে এত দূর রাস্তা, বাইক তো চালাতেই হবে। এবং রাস্তা প্রচণ্ড ভালো, এবং চারিদিকে এত গাছ এবং এত সুন্দর সুন্দর সিন, জাস্ট দেখে মনোমুগ্ধ হয়ে যাচ্ছি। বন্ধুরা, আমরা এখনও ঝাড়খণ্ডের মধ্যেই গাড়ি চালাচ্ছি। আর এখান থেকে বিহার হয়তো 57-58 কিলোমিটার দূর। এখনও পর্যন্ত ননস্টপ রাইড করে যাচ্ছি। দেখা যাক, বিহারে যেয়ে একবার দাঁড়ানোর ইচ্ছা আছে, কারণ একটু জল খেতে হবে, একটু চাও খেতে হবে। অনেক ভোরে বেরিয়েছি, শরীরটাও একটু দুর্বল দুর্বল লাগছে। তবে যেটুকু রাস্তা, প্রচণ্ড ভালো রাস্তা, এবং আশেপাশের দৃশ্যও খুব ভালো।
তবে যারা প্রয়াগরাজ বাইক নিয়ে আসতে চাইছো তারা আসতে পারে, অসুবিধা, কিন্তু যারা 4 চাকায় আসতে চায় তাদের একটা অসুবিধা, কারণ দু এক জায়গায় জ্যাম ভালোই রয়েছে, আধা ঘন্টা 1 ঘন্টা করে 4 চাকায় এলে দাঁড়িয়ে যেতে হবে। আমরা বাইক হলে তাই আমাদের কিচ্ছু মনে হচ্ছে না, আমরা কন্টিনিউ রাইডটা চালিয়ে যেতে পারছি, কারণ বাইকের তো বিরাট কিছু একটা জায়গার প্রয়োজন হয় না, একটু সাইড পেলেই আমরা বেরিয়ে যেতে পারছি সেই জায়গাটা থেকে। চলো তোমরা দেখো, আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে আমার। বিহার ঢুকতে না ঢুকতেই আবার জ্যাম পেয়ে গেলাম, এটা দ্বিতীয় জ্যাম। তাই এই জ্যামটার দিকে সাইড দিকে বেরোতে পারি নাকি অন্য কোনো রাস্তা ধরতে হয়? না, এটা সাইড দিকে বেরোনো যাবে না, অন্য রাস্তায় ধরতে হবে, প্রচণ্ড সামনে জ্যাম লেগে রয়েছে। এরপর যারা আসছে তারা সব সাইড দিকেই বেরোনোর চেষ্টা করছে, আশা করছি সাইডে গ্রামের ভিতর দিকে কোনো রাস্তা হবে, দেখা যাক যদি গ্রামের ভিতর দিকে রাস্তা হয়, গ্রামের ভিতর দিকেই যেতে হবে, কারণ কিছু করার তো নেই, তাড়াতাড়ি তো পৌঁছাতেই হবে, যেহেতু বাইক নিয়ে এসেছি। 4 চাকা হলেও ঠিক ছিল, কিন্তু বাইক তো কন্টিনিউ রাইড করাও যাচ্ছে না, একটু অসুবিধা হচ্ছে এরপর, কারণ এখন প্রায় 11:30 বাজছে, কন্টিনিউ রাইড চালিয়ে যাচ্ছি, কোনো জায়গাতে দাঁড়াইনি, জাস্ট দাঁড়ানোর ইচ্ছা ছিল কিন্তু জ্যামটা পড়ে গেলাম, জ্যামটা পেরিয়ে এক জায়গায় দাঁড়িয়ে জল চা খেয়ে পরে আবার রাইড কন্টিনিউ করবো। তো চলো এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে পার্ট 2-এ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ধরনের ট্রাভেল ব্লগ দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটিকে। দেখা হচ্ছে পার্ট 2-এ।